আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওতে আমরা একটা ওয়েট ট্রান্সমিটার নিয়ে আলোচনা করব। এখানে আমরা একটা ওয়েট ট্রান্সমিটার দেখতে পাচ্ছি। এটা চায়না থেকে নিয়ে আসা, বাংলাদেশে এটা পাওয়া যায় না। এটা ফিচার্স হচ্ছে এটাতে 0 to 10 ভোল্ট আউটপুট নেওয়া যায়, 4 to 20 মিলিঅ্যাম্পিয়ার আউটপুট নেওয়া যায়, মোডবাস কমিউনিকেশন করা যায়। তো আমরা এটা খুলবো, পাওয়ার দিব, প্যারামিটারগুলো কী কী আছে ওগুলো দেখব। তো এখানে মডেলটা হচ্ছে DY610 A2S2, আর এটা টলারেন্স হচ্ছে 0.1%, আর এই প্লাস মাইনাস মিলিভোল্ট, প্লাস মাইনাস 20 মিলিভোল্ট টলারেন্স আছে এখানে। তো এটা ক্যাটালগ আছে, এটা ডিভাইসের সাথে যে ক্যাটালগটা আসছে, ক্যাটালগটা হচ্ছে এই চাইনিজ ক্যাটালগ আছে। এখানে সব প্যারামিটারগুলো দেওয়া আছে, কীভাবে প্রোগ্রামিং করব, কীভাবে লোড সেল ক্যালিব্রেশন কীভাবে করবো, মোডবাস অ্যাড্রেসগুলো কী হবে, মোডবাস কমিউনিকেশন সেটিংগুলো এখানে দেওয়া আছে। তো এখানে আমরা খুলি, দেখি কি আছে এখানে। এই হচ্ছে আমাদের লোড সেলের ভিতরে সার্কিট। এখানে আমরা দেখতে পাচ্ছি 3টা বাটন আছে। 3টা বাটন হচ্ছে সেভ, আপ, ডাউন, মানে এন্টার, আপ, ডাউন, এই 3টা বাটন দেওয়া আছে। আর একটা ডিসপ্লে দেওয়া আছে। ডিসপ্লে ডিজিট হচ্ছে টোটাল 9টা ডিজিট। এখানে দেখতে পাচ্ছেন এটা ক্যাটালগ, এটা ইংলিশ ভার্সন, এটা চাইনিজ ভার্সন, এটা আমি নেট থেকে ডাউনলোড করেছি। এটা মডেল নাম্বারটা আছে। ইনপুট সিগন্যাল প্লাস মানে 20 মিলিভোল্ট টলারেন্স আছে। ভোল্টেজ লোড সেল ভোল্টেজ 5 to 15 ভোল্ট। আউটপুট সিগন্যাল ডিসি 4 to 20 মিলিঅ্যাম্পিয়ার, ডিসি 0 to 10 ভোল্ট, RS 4 স্পাইট, Modbus-RTU প্রসেস এখানে দেওয়া আছে। এই স্যাম্পল রেট দেওয়া আছে 20 টাইমস বাই সেকেন্ড, 80 টাইম বাই সেকেন্ড। পাওয়ার দেওয়া যাবে 12 থেকে 30 ভোল্ট পর্যন্ত পাওয়ার দেওয়া যাবে। পাওয়ার কনজাম্পশন 1 ওয়াট। আর ডিসপ্লে 6 ডিজিট রেট, -9999 থেকে শুরু করে প্লাস 9999 পর্যন্ত আছে, 99,999। আচ্ছা, কি ইনস্ট্রাকশন আছে, সেট কি আছে, শিফট কি আর কনফার্ম কি, চেক কি আর অ্যাড কি, এই 3টা কি আছে, K1 K2 3টি। আমরা যেটা দেখতেছি বাটন, এটা হচ্ছে শিফট কি, সেট কি, এটা হচ্ছে শিফট কি, আর এটা হচ্ছে টেক কি আর অ্যাড কি। আচ্ছা, অপারেশন ইনস্ট্রাকশন দেওয়া আছে এখানে, কীভাবে আমরা ক্যালিব্রেশন করবো এটাকে, এটা দেওয়া আছে এখানে। আর এখানে সেটিংস প্যারামিটারগুলো দেওয়া আছে। তো আমরা দেখবো, আমরা এটা এখানে একটু কানেক্টর খুলবো, খুলে কানেক্টরতে পাওয়ার দিব, ডিসি পাওয়ার দিয়ে দেন বাকি প্যারামিটারগুলো দেখবো। আমরা কানেক্টর খুলতেছি আমরা এখান থেকে। কানেক্টর দেওয়া আছে। এই কানেক্টরের এখানে কানেকশনটা এখানে দেখলে বোঝা যাচ্ছে। এই দুটো হচ্ছে পাওয়ার পজিটিভ, পাওয়ার নেগেটিভ। বি মোডবাস কমিউনিকেশনের 2 ওয়ে মোডবাস কমিউনিকেশন, বি এ অ্যান্ড বি। এটা হচ্ছে ভোল্টেজ আউটপুট, হচ্ছে কারেন্ট আউটপুট। আচ্ছা, এখন আমরা একটু পাওয়ারটা এখানে দিব। পাওয়ারটা দেওয়ার জন্য আমাদের 24 ভোল্ট এখানে আছে।
এটা কানেকশনটা এখানে দিচ্ছি। অতিরিক্ত কেন হবে? পজিটিভ, নেগেটিভ। কানেকশনটা কমপ্লিট। আমরা এখন কানেক্টর লাগাচ্ছি। সুইচটা অন করলাম। আচ্ছা, এখানে অটোমেটিক ডিজিটটা চলে আসছে, কারণ হচ্ছে আমাদের এখানে লোড সেলটা লাগানো নেই। এটা হচ্ছে লোড সেল কানেকশন দেওয়ার জন্য। এটা লোড সেলের সিগন্যাল প্লাস, সিগন্যাল মাইনাস, এক্সাইটেশন প্লাস, এক্সাইটেশন মাইনাস। এখানে লোড সেল কানেকশন হবে, আর এখান থেকে আমরা আউটপুটটা পাবো। আর এটা সেটিংয়ে যাওয়ার জন্য আমরা এই যে সেটিংয়ে যাওয়ার জন্য আমাদেরকে এটা হচ্ছে এন্টার, বা এটা হচ্ছে শিফট বাটন, এটা হচ্ছে ডিজিট আপ বাটন। এটা আমরা প্রেস করলাম, সেটিং আসলো, চেঞ্জ 03 04 চেঞ্জ হচ্ছে। আমরা সেটিংগুলো আমরা নেক্সট ভিডিওতে লোড সেল কানেকশন করে, দেন লোড সেল ক্যালিব্রেশন করে আমরা কারেন্ট নিয়ে দেখব, দেন ভোল্টেজ নিয়ে দেখব, দেন মোডবাস কমিউনিকেশন দেখব, কমিউনিকেশন করে পিএলসির সাথে কানেকশন করে দেখব এটা। আর সরাসরি আমরা লোড দিয়ে দেখব এটা। থ্যাংক ইউ, আসসালামু আলাইকুম।